বাবা লোকাই, কাকুমণি, দেখেছো বাবা, দেখেছো আমরা পথ চলতে চলতে আজ আমরা সাঁওতালি পর্বতে পৌঁছে গেছি বাবা। তাই তো কাকুমণি। আর দেখেছো বাবা, এই সাঁওতালি পর্বতে তোমার পিতা কত লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমার জন্য লৌহ বাসর ঘর সাজিয়ে রেখেছে। সত্যি বলেছো কাকু। তাই তো বলছি বাবা, তোমরা বিলম্ব করো না। ওই তো দেখতে পাচ্ছি সামনে তোমাদের আরাধ্য দেবতা শিব ঠাকুরের মন্দির রয়েছে। সেই শিব ঠাকুরকে প্রণাম করে তোমরা শীঘ্রই বাসর ঘরে প্রবেশ করো। ওগো কাকুমণি, আমরা তাই করব, কিন্তু এই বাসর ঘরে প্রবেশ করার আগে আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করো কাকুমণি। আজকের রাতটুকু আমরা যেন সুন্দর করে যাপন করতে পারি। তাই হবে বাবা, তোমরা সুন্দরভাবে সুখ শান্তিতে আজকের রাতটুকু কাটাও। তবে হলে বাবা, কাকুমণি, তোমাদেরকে আমি আরেকটি কথা স্মরণ করে দিই। এমন কি কথা? দেখো বাবা, তোমার পিতা লক্ষ লক্ষ টাকা খরচ করে ম্যান্ডারি চারিদিকে রেখেছি শত শত প্রহরী। শির দরজায় থাকবো আমি নিজেই ধনন্তরী। আমিও আজ দেখতে চাই এই রাত্রি প্রভাত হলে কি করতে পারি ওই পদ্মার বেশহরি। কাকুমণি, তেমনই যেন হয়। এসো বাবা। ওগো বেহুলা, বলো। দেখো না, সেই বাসর ঘরের পাশেই রয়েছে আমাদের শিব মন্দির। হ্যাঁ প্রভু। চলো না, সেই শিব ঠাকুরকে প্রণাম করে আমরা প্রবেশ করব আজ এই বাসর ঘরে। বেশ। শিব চক্র তরে কৃষ্ণ চক্র ধরে নিজে আসনে বসো তুমি চরণ সেবা করি আমি গোবিন্দ হরা হরি ইয়ং শ্রী গুরুভে নম হস্তুত। এসো বেহুলা, প্রভু। আমরা এই বাসর ঘরে প্রবেশ করি। বেশ। ওগো বেহুলা, বলো। আজকে বাবা বলেছে আজকে রাত আমরা যেন না ঘুমাই, কিন্তু বেহুলা, বলো প্রভু। এই সারা রাত এমনি তো আর জাগরণ করা যায় না। তবে বেহুলা, আমি তোমায় একটি কথা বলতে চাই। বলো। তুমি বেশ বেহুলা, মন দিয়ে শোনো। ও পাশা খেলো রে, ওরে বানি আর ঝিয়া খেলো রে, খেলো রে পাশা মারো আয় বসিয়া পাশা খেলো রে। আমি বলিও বেহুলা রে, কি বলিব আর আমি বলিও বেহুলা রে, কি বলিব আজ তুমি আমি দুই জনে খেলিব পাশা। আমি বলিও বেহুলা রে, কি বলিব আজ তুমি আমি দুই জনে খেলিব পাশা। ওগো বেহুলা, প্রভু। কি বলিব আর, আজ তুমি আমি এই বাসর ঘরে খেলিব ওই পাশা। এ কি বলছো প্রভু? ওগো প্রভু,
ওই আমি বলি ও হে প্রভু কি বলিব আর হায় রে আমি বলি ও হে প্রভু কি বলিব আর হায় রে স্ত্রী পুরুষ দুয়োজনে কি খেলি পাশার আমি বলি ও হে প্রভু কি বলিব স্ত্রী পুরুষ দুয়োজনে কে খেলে পাশার কি বলিবার স্ত্রী পুরুষ দুয়োজনে প্রভু কে খেলে পাশার এই তুমি কেমন কথা বলছো বেহুলা? তবে কি কিছুই জানো না তুমি? তবে বেশ, আরে আমি বলি ও বেহুলা রে, সত্যি কথা বলা হয়। বলি ও বেহুলা রে, সত্যি কথা বলা হয়। আরে সর্বজন খেলে পাশা এই বিবাহ মারুয়ার দল। এ কি বলছো বলি ও বেহুলা রে, সত্যি কথা বল। আরে সর্বজন খেলে পাশা এই বিবাহ মারুয়ার দল। আগো বেহুলা, বলো সত্যই কথা বল। আরে সর্বজনে তো খেলে পাশা এই বিবাহ মারুয়ার তোর। এ কি বলছো প্রভু? ওগো প্রভু ওই খেলিব খেলিব প্রভু হে পাশারেরও খেলা হয় রে। খেলিব খেলিব প্রভু হে পাশারেরও খেলা হয় রে। পাশারে হারিয়ে গেলে কি দিবে অবলা হয় রে। খেলিব খেলিব প্রভু হে পাশারেরও খেলা পাশারে হারিয়ে গেলে কি দিবে অবলা। ওগো প্রভু আমি যদি পাশারে হেরে যাই তুমি আমায় কি দিবে অবলা গো প্রভু? ও এ পাশা খেলায় হেরে গেলে এমন কি দিব? তবে বেশ, বলো আরে আমি হারিয়ে দেব তোমায় অষ্ট অলঙ্কার হায়। আরে আমি হারিয়ে দেব তোমায় অষ্ট অলঙ্কার হায়। আরে তুমি হারিয়ে দেবে আমায় সুরতই শিকার। আরে আমি হারিয়ে দেব তোমায় অষ্ট অলঙ্কার। আরে তুমি হারিয়ে দেবে আমায় সুরতই শিকার। ওগো বেহুলা, বলো এই পাশা খেলায় যদি আমি হেরে যাই আমার এই অষ্ট অলঙ্কার দিয়ে তোমাকে সুন্দর করে সাজিয়ে দেব। কিন্তু বেহুলা, এই পাশা খেলায় যদি তুমি হেরে যাও তুমি আমায় প্রেমালিঙ্গন দিয়ে ভরিয়ে দেবে। বেশ তবে এসো বেহুলা, আমি তোমার পাশা খেলা শিখিয়ে দেব। আর এই না ওই কদম তলায় ওরে বসিলেন লেখা এই পাশা খেলিতে বসেন ওই বিপুল হারাই আরে হয়। আরে পাশারো খেলায়া পালা ওই বেহুলা সুন্দরী এবারে
পাশার বিছায়া দিলেন ওই পুয়া 10 চারি আর হই না। আর কেউ না হারে কেউ না জিতে যায় সরাসরি। ওই পাশারে বসিয়ে গেল ওই পদ্মা বিশহরি আরে হই না। এই পাশার দেখিয়ে পদ্মায় আনন্দিত হইল আরে হই না। ওই বালির হাতে করি পদ্মা গোপনে ধরিল আরে হই না। এবার পাশারে জিতিয়ে পালায় আনন্দিত মন আরে হই না। ওই কন্যাকে ডাকিয়ে ভালা কি ভালা বচন আরে হই না। ওগো বেহুলা, বলো। এ পাশা খেলায় হেরে গেছো। হ্যাঁ প্রভু। তাই তো বেহুলা, এসো আমাকে প্রেমালিঙ্গন দিয়ে ভরিয়ে দাও। এ কি বলছো প্রভু? বেহুলা, প্রভু প্রেমে জানে না যে যো ওই কেন দিলে সময় গো প্রেম করিলে ওই গো জ্বালা প্রেমে জানে না যে যো। ওগো প্রভু প্রেম জানে না যে জন কেন দিলে মন অসময়কে প্রেম করিলে প্রভু হয় গো জ্বালাতন। এ কি বলছো বেহুলা, এ কি বলছো? আরে কাঁচা সোনার মতো দেখি তোমার ওই বদন হাওড়া। এই কাঁচা সোনার মতো দেখি তোমার ওই বদন হাওড়া। এই বাসা খেলায় হেরে গেছো দেহ আলিঙ্গন। এ কি বলছো? আরে কাঁচা সোনার মতো দেখি তোমার ওই বদন। এই বাসা খেলায় হেরে গেছো দেহ আলিঙ্গন। ওগো বেহুলা, কাঁচা সোনার মতো দেখি আজ তোমারই বদন। বেহুলা, এ পাশা খেলে তো তুমি হেরে গেছো, তাই তো বলছি বেহুলা হাসি মুখে দেখো না আমায় একটিবার প্রেময় আলিঙ্গন। এ কি বলছো প্রভু? ওগো প্রভু ওই ছোটদের পিলেন বৃক্ষ বড় যত্ন করে হায় ছোটদের পিলেন বৃক্ষ করে যত্ন করে হায় যত্ন থেকে বেযত্ন হইলে ডালে ফুলে মারে হায় ছোট তেরো পিলেন বৃক্ষ করে যত্ন করে যত্ন থেকে বেযত্ন হইলে ডালে ফুলে মারে। প্রভু ছোট তেরো পিলেন বৃক্ষ বড়ই যত্ন করে আর যত্ন থেকে বেযত্ন হইলে প্রভু ডালে ফুলে মারে। ওগো বেহুলা, তুমি আজ বৃক্ষের তুলনা দিচ্ছ কেন? তুমি জানো বেহুলা, আরে নারীতে বৃক্ষতে বেহুলা প্রভু তোর সমান হয় রে। আরে নারীতে বৃক্ষতে বেহুলা প্রভু তোর সমান হয়।
বৃক্ষতে বেহুলা প্রভু তোই সমান আজ হাসি মুখে দেহ আমার সুর তোই শিকার ওগো বেহুলা নারীদ বৃক্ষতে প্রভু তোই সমান এসব কথা না বলে এসো না বেহুলা একবার দাও আমার সুর তোই শিকার এ কি বলছো প্রভু? ওগো প্রভু, ওই কাঁচা কাঁচা ডালে মে খাইলে মুখে লাগে কষা হয়। কাঁচা কাঁচা ডালে মে খাইলে মুখে লাগে কষা হয়। পাকায়া না ডালে মে খাইলে মুখে লাগে মিঠা হয়। কাঁচা কাঁচা ডালে মে খাইলে মুখে লাগে কষা পাকায়া না ডালে মে খাইলে মুখে লাগে মিঠা। ওগো প্রভু, কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কষা আর বাগিয়ানা ডালিম খেলে ওই মুখে লাগে মিঠা। কি বলছো বেহুলা তুমি ডালিমের তুলনা দিচ্ছ বেহুলা তুমি কি জানো না সব ফল যে সমানভাবে খাওয়া যায় না যেমন আরে কোল নারিকেল বেহুলা সুপারি আর পান হয় ওই কোল নারিকেল বেহুলা সুপারি আর পান হয় আরে কাঁচাতে স্বাদ সে সব পাকানা হয় ফল ওই কোল নারিকেল বেহুলা সুপারি আর পান আরে কাঁচাতে স্বাদ সে সব পাকানা হয় ফল কি বলছো প্রভু? বেহুলা ওই কোল নারকেল সুপারি আর পান সেসব যে কাঁচাই ভালো সেসব কবু পাকা না হয় ভালো তাই তো বেহুলা বিলম্ব না করে এসো না প্রেমালিঙ্গন দাও আমাকে। এ কি বলছো প্রভু? আজ তুমি আমায় বারবার করে একই কথা বলে যাচ্ছ। ওগো প্রভু, ওই গরম গরম দুধ খাইলে চিবাই যাই গো ছালে হারে। গরম গরম দুধ খাইলে চিবাই যাই গো ছালে হারে। জোড়ায়া না দুধ খাইলে লোকে বলিবে ভালো হয়। গরম গরম দুধ খাইলে জিবাই যায় গো ছা। জোড়ায়া না দুধ খাইলে লোকে বলিবে। ওগো প্রভু, গরম গরম দুধ খেলে প্রভু জিবাই যায় গো ছাল আর জোড়ায় না দুধ খেলে সর্বলোকে তোমায় বলবে ভাই। বেহুলা শেষ পর্যন্ত তুমি আমায় সেই দুধের তুলনা দিচ্ছ ওগো বেহুলা আজ দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হায় রে ওই দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হায় আরে বিবাহ করেছি তোমায় কিসেরই কারণ এ কি বলছো প্রভু? এই দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ আরে বিবাহ করেছি তোমায় কিসেরই কারণ এ কি বলছো প্রভু? ওগো বেহুলা আজ তুমি আমায় সামান্য দুধের তুলনা দিচ্ছ কি বা কারণ তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি কিসেরই কারণ এ কি বলছো এই তো প্রভু? বেহুলা, একের পর এক প্রশ্ন না করে এসো প্রেমালিঙ্গন প্রভু, আজ তুমি বারবার করে আমি একই কথা বলে যাচ্ছ। জানো প্রভু, জানো আমার বাবা যখন আমায় বিয়ে দিয়েছিল তখন আমায় বলেছিল, এমন কি বলেছিল বাবিকুলা, যার করে তোর বিবাহ দিচ্ছি তার বংশের শিক্ষিত পণ্ডিত বটে, কিন্তু প্রভু আজ যে দেখছি তুমি চাষা
তুমি মূর্খ, তুমি অশিক্ষিত। চুপ কর বেহুলা। ওই বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখে লাগে অতি বড় চাষা। কর কলঙ্কিনী। বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখে লাগে অতি বড় চাষা। প্রভু, বাপি মাই দিয়েছি বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখে লাগে প্রভু তুমি চাষা, তুমি মূর্খ, তুমি অশিক্ষিত। চুপ কর কলঙ্কিনী। আরে কুলোঠানারে, এই বাসর ঘরে সামান্য প্রেমালিক মন চলছে বলে তুই শেষ পর্যন্ত আমায় চাষা বলতে পারলি? প্রভু। আরে কলঙ্কিনী। এ কি বলছো প্রভু? কলঙ্কিনী, সামান্য নারী হয়ে এই বাসর ঘরে স্বামীর কথা করে লঙ্ঘন। বেহুলাও, তোমায় অভিশাপ করে যাচ্ছে, এই স্বামী ছাড়া থাকতে হবে তোমায় সারাটি জীবন। না প্রভু। আরে কলঙ্কিনী কোলেঠাও, আমার বাসর ঘরে কি করছিস? এই মন্দির বাসর ঘর থেকে বের হয়ে যা। এ কি প্রভু, কি আরে বলো না প্রাণনাথ হয়ে। ও হে প্রাণনাথ অস্থি ধরিত আজি কারো রাতে প্রভু গো ক্ষমা করো আমার প্রাণনাথ হে। বের হয়ে যা কলঙ্কিনী। তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী হই। তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী হই। তোমারও চরণীর ভাড়া সইতে না পারি। বের হয়ে যা কলঙ্কিনী। তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী। তোমারও চরণের ভাড়া সইতে না পারি। ওগো প্রভু, তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী। তোমারও চরণের ভাড়া আমি সইতে না পারি। চুপ কর কলঙ্কিনী কুলোঠানার সামনে এই বাসর ঘরে সামান্য প্রেমালিক মন চলছে বলে মোর প্রাণে দিলে বড় দুঃখ। আজ হইতে বেহুলা নাহি দেখতে চাই তোমার ওই কলঙ্কিনী মুখ। প্রভু, আরে কলঙ্কিনী কারোর সামনে কুলোঠা, আমার বাসর ঘর থেকে এই মুহূর্তে বের হয়ে যাও। এ কি প্রভু, ওই আজি কারো রাতে প্রভু গো যাক ভালোই ভালো হয়। আজি কারো রাতে প্রভু গো যাক ভালোই ভালো হয়। কালকে রাতে দেব তোমায় শুরু তো সিঙ্গার। আজি কারো রাতে প্রভু যাক ভালোই ভালো। কালকে রাতে দেব তোমায় শুরু তো প্রভু, আজিকার রাত্রি প্রভু যাক ভালোই ভাল। কালকে রাতে দেব তোমায় আমি শুরু তো সিঙ্গার প্রভু। ওগো শিব ঠাকুর, এ কি? জানি না শিব ঠাকুর, আমি জানি না আজ আমার ভাগ্যে কি রয়েছে। ওগো বেহুলা, হবে না ভুল করে তোমায় অনেক কিছু বলেছি, পারবে না বেহুলা, পারবে না। তোমার এই হতভাগা স্বামীটিকে একটিবার ক্ষমা করে দিতে। এ
কি বলছো প্রভু? ভুল তো আমি করেছি, না জেনে শুনে তুমি আমি কত বন্ধ কথা বলেছি। পারলে তুমি আমায় ক্ষমা করে দিও গো প্রভু। ওগো বেহুলা, আজ আমার কথা দাও, আজ তুমি যেমনি ভাবে বলেছিলে এমনি ভাবে আর কোনোদিন বলবে না। প্রভু, তোমায় আমি কথা দিচ্ছি, তুমি আজকে যেরকম ভাবে বলেছি তোমায় আমি আর এরকম ভাবে কোনোদিনও বলবো না। তবে বেশ বেহুলা, ওগো বেহুলা, বলো। আজ তোমার সাথে কথা বলতে বলতে আমি যে বড়ই ক্লান্ত হয়ে পড়ে আছি। তাই তো বেহুলা, আমি তোমায় একটি কথা বলতে চাই গো বেহুলা। বলো। ওগো বেহুলা, আমি বলি ওরে বেহুলা, শোনো ওরে বাচ্চন, কিছু আন্ধান করে নিয়ে আসো, আমি করিব ভজন। বেশ, তুমি এখানে বিশ্রাম করো, আমি তোমার জন্য এখনই অন্ন আনছি। শীঘ্র করে এসো বেহুলা।